শুধু দর্শক মন্ডলী, আপনারা তো সকলেই মহাভারতে কেউ দেখেছেন সিরিয়ালে, কেউ দেখেছেন টিভিতে। শুধু দর্শক মন্ডলী, কেন হয়েছিল মহাভারতে ভাইয়ে ভাইয়ে রণ, কেন হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ, এর আসল রহস্য ছিল গান্ধার নরে শকুনি অর্থাৎ দুর্যোধনের বাবা। শুধু দর্শক মন্ডলী, তাই আগমন করছে গান্ধার নরে শকুনি। হলো গান্ধার নরে শকুনি। এই শকুনির ভূমিকায় অংশ নিয়ে মহান মঞ্চে মধ্যস্থ হয়েছে নৃত্যশিল্পী মঙ্গল চন্দ্র মাহাতো। কিন্তু মাননীয় দর্শক মন্ডলী, আমি তো কৌরবদের হয়ে রণ করছি, তাহলে আমি কেন কৌরবদের ধ্বংস চাইছি? এর আসল রহস্য আপনারা শুনতে চান? তাহলে শুনুন দর্শক মন্ডলী। ওই কৌরবদের মতন আমরাও ছিলাম 100 ভাই। একদিন ধৃতরাষ্ট্রের দল, একদিন মহামহিম ভীষ্মের দল আমাদের বন্দী করলো অন্ধকার কারাগারে। শুধু দর্শক মন্ডলী, প্রতিদিন একজনের খাবার দিত, সেই খাবার আমরা সবাই মিলে ভাগ করে খেতাম। তখন আমাদের পিতা বলল, শুধু পুত্র, এইভাবে তো সবাই মারা যাবো, যে কোনো একজনকে বেঁচে থাকতে হবে, যে দিতে পারবে এর প্রতিশোধ। সবাই মিলে আমায় ঠিক করলো, আমি সেই দায়িত্ব নিলাম, আমি খাবার খেতে লাগলাম। চোখের সামনে আমার 99 ভাই, আমার পিতা মারা গেল। শুধু দর্শক মন্ডলী, সেই পিতার অস্থি দিয়ে আমি তৈরি করলাম পাশা,
যে পাশা খেলাই ছিল পাণ্ডবদের বনবাস, যে পাশা খেলাই ছিল দ্রৌপদীর বস্ত্র হরণ, যে পাশা খেলাই ছিল কুরুক্ষেত্রের মহারাজ। আর এই দুর্যোধনের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে মঞ্চস্থ হয়েছে বুলেট চন্দ্র মাহাতো।
চলছে মহা কুরুক্ষেত্রের রণ। সেই যুদ্ধে আমি যাদের উপর ভরসা করেছিলাম গুরু দ্রোণাচার্য আজ ধৃষ্টদ্যুম্নের হাতে পরাজিত হয়ে গেল। তবে কি আমি কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হতে পারবো না? আগামীকালকে যাবে সেনাপতি হয়ে। হ্যাঁ, আমি ঠিক করেছি আগামীকাল সেনাপতি হয়ে যাবে আমার প্রিয় মিত্র অঙ্গরাজ কর্ণ। তাই আর সকলে মিলে আমরা ডাকি সেই অঙ্গরাজ কর্ণকে। এই সেনাপতি হইবার আচ্ছা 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 ওরে পিতাদা অধীর আর মাতা রাধে চমৎকার ভাই। ও তাই বনারে করোনা করে আমার মনে আচ্ছা ভাই, সেনাপতি অঙ্গরাজ কর্ণের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে মঞ্চস্থ হয়েছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিহার, বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ডের সুনাম ধন্য জনপ্রিয় বিদেশে ভ্রমণকারী চলতি মৌসুমের সর্বশ্রেষ্ঠ ইউটিউবার ওস্তাদ কার্তিক কর্মকার।
হারে চিনতে বাধে সহারে মন বাতিকার আছায়া একলা মেঘে আছি আমি মন বাতিকার আছায়া ভাই বাবা একলা মেঘে আছি আমি চলে যাব মরে যাব দিয়ে যাব ফাঁসি চলে যাব মরে যাব দিয়ে যাব ফাঁসি আলো আর আলো দিয়ে তোমার খুশি নিয়ে আলো আর আলো দিয়ে তোমার খুশি নিয়ে প্রেমকে নতুন করে জানলা মনে হয় আজ আমি হাজার সূর্য কোথায় গেছিলাম মনে হয় আজ আমি হাজার সূর্য কোথায় গেছিলাম পৃথিবীরে আমার ছাড়া রক্ত করার মানুষ পেলি না পৃথিবীরে আমায় ছাড়া রক্ত করার মানুষ পেলি না বুকটা ভরে তৃষ্ণা দিলি বুকটা ভরে তৃষ্ণা দিলি সেই বিপদ আমি কাবারান মানুষ দিলি না পৃথিবীরে আমায় ছাড়া রক্ত করার মানুষ পেলি না কর্মদোষে সব হারাইলাম কর্মদোষে সব হারাইলাম করবে কি আর কপালে জনমার গেল বিফলে জনমার গেল বিফলে শিশুকালে ছেলে গেছে মা জন্মের পরে বিধান আমি পাইলাম না শিশুকালে ছেলে গেছে মা জন্মের পরে বিধান আমি পাইলাম না এত জ্বালা এই পোড়ানো এত জ্বালা এই পোড়ানো ভাসে নয়নের জলে জনমে আমার গেল বিফলে জনম আমার গেল বিফলে তুমি যে আমার নয়নের মণি, তুমি যে আমার নয়নের মণি, ভুলতে পারি আজও ভুলতে পারি আজও তুমি যে আমার নয়নের মণি, ভুলতে পারিনি ভুলিনি ভুলিনি ভুলতে পারিনি আজও ভুলিনি আগেকার দিনগুলি আজ মনে ভুল আমি ভালোবাসি তোরে আগেকার দিনগুলি আজ মনে কি করে ভুল আমি ভালোবাসি তোরে পূর্ণিমাটা যে আমার পূর্ণিমাটা লেগে পড়াই বলতে পারিনি আজও বলিনি বলিনি বলতে পারিনি আজও বলিনি তুমি যে আমার নয়নের মণি, তুমি যে আমার নয়নের মণি, বলতে পারিনি আজও বলিনি
কি জন্য আমাকে রাজসভায় ডেকেছ? মৃত্যুকর্ণ, তুমি তো সকলে জানো মৃত্যুকর্ণ, চলছে মহা কুরুক্ষেত্রের রণ। সেই কুরুক্ষেত্রের রণে আমি যাদের উপর ভরসা করেছিলাম, গুরু দ্রোণাচার্য আজ ধৃষ্টদ্যুম্নের হাতে পরাজিত হয়ে গেল। তাই আমি ঠিক করেছি, আগামীকাল কৌরবদের সেনাপতি হয়ে যাবে তুমি, আমার প্রিয় মিত্র অঙ্গরাজ কর্ণ। চমৎকার চমৎকার চমৎকার! আমি তোমার ঋণ কখনো শোধ করতে পারবো না বন্ধু, আমি তোমার ঋণ কখনো শোধ করতে পারবো না। তোমায় আমি কথা দিলাম, ওই অর্জুনের মস্তকে নেই, আমি তোমার পদতলে এনে দেবো, আমি তোমার পদতলে এনে দেবো। কি বললে বন্ধু? আরেকবার বলো, আরেকবার বলো। হ্যাঁ, আমি বললাম তো, ওই অর্জুনের মস্তকে নেই, আমি তোমার পদতলে এনে দেবো। কোথায় চলেছ কর্ণ? উদয়াময়, আপনি তো অন্তর্যামী। আগামীকাল কৌরবদের সেনাপতি আমি নিযুক্ত হয়েছি, আমি সূর্য বন্দনায় চলেছি। কর্ণ, তুমি পাণ্ডব শিবিরে ফিরে এসো কর্ণ। পাণ্ডব শিবির তোমার অপেক্ষারত। না না দয়াময়, আমি পাণ্ডব শিবিরে যেতে পারবো না। আপনি ফিরে যান, আপনি ফিরে যান। হে কৃষ্ণ গোবিন্দ, হে কৃষ্ণ গোবিন্দ, হরে মুরারি, হে নারায়ণ বাসুদেব। হে কৃষ্ণ গোবিন্দ, হরে মুরারি, হে নারায়ণ বাসুদেব। আমি করবো সূর্য বন্দনা, আমি করবো সূর্য বন্দনা। ওম সূর্য দেবতাই নমঃ, ওম সূর্য দেবতাই নমঃ, ওম সূর্য দেবতাই নমঃ। কে কর্ণ কর্ণ বলে ডাকে? এই ডাক শুনে আমার মন এত উতলা কেন? এই ডাক কতদিন পর আমি শুনছি। কে মা তুমি? একটিবার আমায় দেখা দাও, একটিবার আমায় দেখা দাও। না ওই তো ওই তো ওই তো আবার সেই ডাক শুনতে পাওয়া যায়। কে মাতা তুমি? এই ডাকে আছে কত মায়া, কত মমতা, কত ভালোবাসা। কে মাতা তুমি? একটিবার আমায় দেখা দাও মাতা, একটিবার আমায় দেখা দাও। অর্জুন জননী কুন্তি, পাণ্ডব জননী কুন্তি, প্রণাম প্রণাম তবে চরণে মাতা, সেটাও বলি প্রণাম। আর কিছুক্ষণ পর তোমার পুত্রদের সঙ্গে শুরু হবে আমার মহারণ। এমন সময় তুমি কেন এসেছো মাতা আমার কাছে? এমন সময় তুমি কেন এসেছো মাতা? ওগো অর্জুন জননী কুন্তি, ওগো পাণ্ডব জননী কুন্তি। বাবা, বারবার তুই আমাকে অর্জুন জননী বলে ঘোষণা করিস না। বারবার তুই আমায় পাণ্ডব জননী বলে ঘোষণা করিস না বাবা। বারবার তুই আমায় অর্জুন জননী বলে ঘোষণা করিস না। মা, অর্জুন জননী বলবো না তো কি বলবো? পাণ্ডব জননী বলবো না তো কি বলবো মাতা? তুমি বলতে পারো, তুমি বলতে পারো মাতা? না পুত্র, তুই কি জানিস বাবা, কে তোকে জন্ম দিয়েছে, কে তোকে পৃথিবীর আলো দেখিয়েছে? মা, আমি তো জানি অধুরত মোর পিতা, রাধা মোর মাতা। তবে আমি এটাও জানি মা, কোন এক ভাগিনী মাতা
আমাকে জন্ম দিবার পর ওই নদীর জলে ভাসিয়ে দিয়েছে মা, ওই নদীর জলে ভাসিয়ে দিয়েছে মা। তুমি কি জানো সে অভাগিনী মাতাকে? আমি জানি বাবা, কে তোকে জন্ম দিয়েছে, কে তোকে পৃথিবীর আলো দেখিয়েছে, আমি জানি বাবা। মা তাহলে বলে দাও না, কে আমায় জন্ম দিয়েছে, কে আমার গর্ব দারুণী মা? পুত্র, যার জন্য তুই এই পৃথিবীতে এসেছিস বাবা, সে তোকে জন্ম দিয়েছে, সে আর কেউ নয়, সে হলে হতভাগিনী জন্ম দুঃখিনী করতে। আমি বিশ্বাস করতে পারি না, তুই বিশ্বাস কর বাবা, আমি তোকে জন্ম দিয়েছি, তুই আমার প্রথম সন্তান পুত্র, আমি তোকে জন্ম দিয়েছি, তুই আমার প্রথম সন্তান। মা তুমি আমার গর্ভধারিণী মা, তুমি আমার জন্মদাত্রী মা, আমি তাহলে শুধু পুত্র নই মা, শুধু পুত্র বলে আমায় কত লোক অপমান করেছিল, শুধু পুত্র বলে কত লোকে আমায় ঘৃণা করেছিল, আমি শুধু পুত্র নই মা, আমি কুন্তেও, আমি রাজপুত্র মা, আমি কুন্তেও মা, আমি কুন্তেও মা। মাগো মা, তোমার মনে প্রাণী কত ভালোবাসা আছে মা।